মেডিসিন হেল্প হেলথ কেয়ারে আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ওষুধের বিষয় আলোচনা করব সেটি হলো হোমিও কফ সিরাপ। এই হোমিও কফ সিরাপ কি কাজ করে, এর খাওয়ার নিয়ম কি, সাইড ইফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত ধরনের তথ্য পাবো আমরা আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার দেওয়া সঠিক ইনফরমেশন বা তথ্য আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এই হোমিও কফ সিরাপ দ্য আমেরিকান হোমিও ল্যাবরেটরিজ কোম্পানি বানিয়েছে। যদি এর দামের কথা বলি সেক্ষেত্রে এর দাম 18 টাকা। এর মধ্যে 15 ml ওষুধ রয়েছে এবং যদি এর কম্পোজিশনের কথা বলি সেক্ষেত্রে প্রতি 5 ml কন্টেনে জাস্টিসিয়া আদা সোডা 0.14 ml, ওসিমাম স্যান্টাম 0.14 ml, এমন মুরিয়াটিকাম 0.20 ml, সাঙ্গোইরিয়া 0.7 ml, কেসিয়া সপড়া 0.7 ml, ক্যাস্টেনিয়া ভেস্কা 0.7 ml, ড্রোসেরা রোটন্ডিফোলিয়া 0.7 ml, ইফেদ্রা ভুলগারিস 0.7 ml, মেন্থা পিপেরিটা 0.1 ml, এক্সট্রামোনিয়াম 0.7 ml, থাইমোলিয়াম 0.5 ml, জিঞ্জিবার অপিসিনেল 0.5 ml, ক্যাফেনিয়াম 0.1 গ্রাম, সিরাপ 0.80 গ্রাম, ক্যারামেল 0.6 ml। এছাড়াও পিউরিফাইড ওয়াটার ও অ্যালকোহল কন্টেন্ট বেস দেওয়া রয়েছে। এই সিরাপ ডাক্তারেরা প্রধানত যে কোনো ধরনের সর্দি কাশির উপর ভিত্তি করে এই সিরাপ প্রেসক্রাইব করে থাকে। তবে এই সিরাপ কি কি কাজ করবে, এর খাওয়ার নিয়ম কি, কারা কারা খেতে পারবে, সম্পূর্ণ বিষয় বা তথ্য এর গায়ে লেখা রয়েছে। আপনারা সেই সমস্ত তথ্য দেখেও এর সেবন করতে পারেন, কিন্তু তারপরে আমি এর সঠিক তথ্য আপনাদের বলে দিচ্ছি। যেমন এই সিরাপ যে কোনো প্রকার পুরাতন শুষ্ক ও খকখকে কাশি, ব্রঙ্কাইটিস এবং হুপিং কাশি সহ যে কোনো ধরনের কাশি তথা বুক জাম, বুকের মধ্যে ঘর ঘর আওয়াজ করা, শ্বাস নিতে কষ্ট হওয়া ইত্যাদি কাশির সঙ্গে বুকের মধ্যে জমে থাকা কফকে বের করে দেয়। যদি এই সিরাপের সেবনের নিয়মের কথা বলি সেক্ষেত্রে 18 বয়সের ঊর্ধ্বে যাদের বয়স তারা 10 ফোঁটার থেকে 20 ফোঁটা পর্যন্ত দিনে 3 বার প্রয়োজন অনুসারে খাবেন এবং যারা বাচ্চা তথা 1 মাস বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত 5 ফোঁটার থেকে 10 ফোঁটা করে প্রয়োজন অনুসারে দিনে 3 বার খাবেন। তবে এই ডোজের সঠিক মাপকাঠি রোগীর রোগ সমস্যা অথবা বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চার বয়স, ওজন ও তার রোগ সমস্যার উপর ভিত্তি করে ড্রপের পরিমাণ প্রেসক্রাইব করে থাকে। তবে আমি বলবো আপনারা ডাক্তারের প্রেসক্রাইব করা নিয়ম অনুসারেই খাবেন বা শিশুকে সেবন করাবেন। তবে আমি বিশেষভাবে বলবো যে কোনো মেডিসিন বা ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ গ্রহণ করবেন। তবে এই সিরাপ যে কেউ খেতে পারেন। যে সমস্ত বৃদ্ধ তথা বয়স্ক লোক বয়সজনিত কারণের ফলে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গিয়েছে তথা সবসময় সর্দি কাশি লেগেই থাকে বা বুক জাম থাকে, শ্লেষ্মা রোগের শিকার হয়েছেন তথা সবসময় কফ বের হয়, সঠিক নিঃশ্বাস নিতে পারেন না, সেই সমস্ত বৃদ্ধ লোকেরাও এই সিরাপ সেবন করতে পারেন। এছাড়াও যে সমস্ত শিশুর সর্দি কাশি ও বুক জাম বহুদিন ধরে থেকে যাচ্ছে, অনেক ওষুধ সেবন করার পরে কমতেছে না, তারাও এই সিরাপ সেবন করতে পারেন। এতে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায় এবং স্বল্প কয়েকদিনের ভিতরে সর্দি কাশি সম্পূর্ণরূপে সেরে যায়। যদি এই সিরাপের সাইড ইফেক্টের কথা বলি সেক্ষেত্রে যেহেতু এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন এবং সম্পূর্ণরূপে প্রাকৃতিক জাত দ্রব্য থেকে সৃষ্ট হওয়ায় এর বিশেষ কোনো সাইড ইফেক্ট নেই। তবে ওভারডোজ নেওয়ার ফলে শিশুর হালকা হালকা বমি বমি ভাব, ক্ষুধা মন্দা
ইত্যাদির মতো দেখা যেতে পারে। তবে এই হোমিও কফ সিরাপ আপনারা যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিন স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এইরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।